এখন ভিউয়ার্স এটা হলো টয়োটা প্রিয়াস 16 মডেল। তো আমরা এটার সমস্যা পাইছি, ইন্দুরে ওয়ারিং কাটার পরে আমাদের কাছে আসছে, গাড়ি স্টার্ট হয় না। দেখুন আমরা খোলাইতেছি ওয়ারিং কিভাবে কাটছে ইন্দুরে। খোলেন, কনভার্টার বাইর করেন। এটা হলো হাইব্রিডের ইনভার্টার কনভার্টার। আর দেখুন ওয়ারিংটা কাটছে কিভাবে। এই যে দুইটা তার জ্যাক সহ আছে, ওয়ারিং কাইটা আলাদা করে রাখছে। এই আরেকটা জ্যাক দুইটা জ্যাকের ইন্দুরে কাইটা ফেলাইছে, আরও কাটছে, সেগুলো দেখাইতেছি একটু পরে। দেখুন ভিতরে কাইটা ইন্দুরে সব আলাদা করে ফেলাইছে। এই যে এখানে তিনটা তার, এই একটা তার সিরা আলাদা হয়ে গেছে দেখছেন। তারপরে এই যে আরো দুইটা তার ইন্দুরে কাইটা সুন্দর করে করছে। আমরা এটা অনেক কষ্ট করে এই রোগটা বাইর করলাম। একবারে নতুন গাড়ি 2016 মডেল। দেখুন 18 মডেল। এইটা হলো হাইব্রিডের গিয়ার বক্স। তো এটার ওয়ারিং হলো এটা, এই যে হাইব্রিডের ওয়ারিং। দেখুন আরও কাটছে, দেখুন এই যে এখানে ইন্দুরে কাটা শিলা দেখা যায়। তো ইনশাল্লাহ আমরা এটা মেরামত করব, ওয়ারিং রিপেয়ার করব, ইনশাল্লাহ হয়ে যাবে। ওখানে একটা ওয়ারিং আছে না, এটা এই সমস্যা বাইর করার পরে এটা খুলতে গিয়ে আমাদের ইঞ্জিন ওয়ারিংয়ের সব খুলতে হয়েছে। দেখুন ইঞ্জিন ওয়ারিং পুরো আলাদা কইরা, পরে কনভার্টার বাইর কইরা তারপরে সমস্যাটা পাইলাম। আপনাদের কোনো গাড়ি যদি এরকম প্রবলেম হয়, স্টার্ট হয় না অথবা কোনো প্রবলেম হয়, তাহলে বুঝতে হবে যে ইন্দুরে কাটছে কিনা, এটা চেক করা দরকারই। আর গাড়িগুলো যদি কোথাও রাখেন এমনভাবে রাখবেন যেন ইন্দুরে ঢুকতে না পারে, ইন্দুরে কাটতে না পারে, সেই সিস্টেম করে গাড়িগুলো রাখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।